2 দিন পরে তারা হন গঙ্গা পার। তারপরে ঘন বন, বড় অন্ধকার। রামেরে বলেন মুনি, হেথায় রে ধন, তারকা রাক্ষসী থাকে বিকট বদন। রক্ত খাকি হতভাগী ভারী বল ধরে, লোকজন মেরে বন করেছে নগরে। এই পথে যেই যায় তারে খায় গিলে, আপদে মারহ বাপ 2 ভাই মিলে। মরিবে রাক্ষসী বুড়ি, রক্ষা নাই তার, তখনই দিলেন রাম ধনুতে টঙ্কার। টং টং রবে তার রুষি ভয়ঙ্কর, বাত কর মরি বুড়ি কাঁপে থর থর। হাই মাই কাই করি ধাই ধাই ধায়, হুড়মুড়ি ঝোপ ঝাড় চুরমারি পায়। গরজি গরজি বুড়ি ছোটে যেন ঝড়, শ্বাস বয় ঘোরতর ঘরর ঘরর। কান যেন কুলো তার, দাঁত যেন মূলো, জল জল 2 চোখে জলে যেন চুলো। হাঁ করেছে 10 গজ, তাহে জিভ খান, লক লকে চকচকে দেখে ওরে প্রাণ। বিষম ধুলার ঘোরে দোহারে ঘেরিয়া, পাথর ছুড়িয়া বুড়ি মারে চেঁচাইয়া। কোনো ডর নাহি পায় তাহে 2 ভাই, ডাক শুনি লাখ বান মারে সাই সাই। দেখা দিল বুড়ি তাই ফাপড় হইয়া, পাহাড় বেরুল যেন দাঁত খিচাইয়া। হাত নাক কান কাটি বুকে হানি বান, দুজনে তখন তার বধিল পরাণ। মুনির মুখেতে হাসি ধরে না কো আর, বেঁচে থাকো বলে বারবার। মহা মহা শেল শুল দেন কত রামে, দেবতা অসুর কাঁদি ভাগে যার নামে। যতনে তখন লয়ে ভাই 2 জনে, ফিরিয়া গেলেন মুনি নিজ তপবনে। যজ্ঞ করে মুনিগণ বসিয়া সেথায়, রাক্ষস আসিয়া দেয় রক্ত ঢালিতায়। তারপর 5 দিন মিলি 2 জনে, পাহারা দিলেন সেথা বড়ই যতনে। যজ্ঞের আগুন যেই জ্বলিল তখন, মেঘের উপরে হলো ভীষণ গর্জন। তাহা শুনি 2 ভাই দেখেন চাহিয়া, রাক্ষস খিচায় দাঁত আকাশ ছাইয়া। জ্বালা পানা মুখ আর ঝাঁটা পানা চুল, কানে আংটির গোছা হাতে শেল শুল। মেঘের আড়ালে থাকি মারে উকি ঝুঁকি, পচা রক্ত ঢালি দেয় বারবার শুকি। 2টা পালের গোদা ভীষণ বিকট, মারিচ সুবাহু নাম অতি বড় শট। মানব নামেতে বান জুড়িয়া ধনুকে, ছুড়িয়া মারেন রাম মারিচের বুকে। সেই বান খেয়ে বেটা ঘোরে বন বন, সাগরে পড়িল গিয়া হয়ে অচেতন। অগ্নি বান খেয়ে গেল সুবাহু মরিয়া, বায়ু বানে আর গুলা মরে চেঁচাইয়া। যজ্ঞের আপদ গেল দূর হলো ভয়, আনন্দেতে মুনিগণ বলে জয় জয়। তখন সবাই মিলে যান মিথিলায়, বোঝাই দিয়ে গাড়ি সেথায় যজ্ঞ হবে জবর জাকাল জনক রাজার বাড়ি। আছে ধনুক সেথায় কেউ নাকি তাই গুণ পড়াতে নারে, শুনে মুনির সাথে 2 ভাই সুখে দেখতে চলে তারে। কত সবুজ মাঠে নদীর তীরে পথ গিয়েছে ঘুরে, আহা শূন্য পড়ে তাহার ধারে, এ কোন মুনির কুড়ে। মুনি তার কাহিনী কহেন রামে গৌতমের স্বরে, যায়া অহল্যারে সাপেন তিনি ভীষণ দোষের তরে। হেথায় থাকতে হবে পড়ে, ছাইয়ের পরে বাতাস কেবল খাবে। 1000 বছর ধরে কেউ তোমারে, হেথায় থাকবে পড়ে ছাইয়ের পরে দেখতে নাহি পাবে। শেষে রামকে দেখে দুঃখ ফুরাবে, ফিরবো আমি ঘরে। বলেই অমনি চলে যান হিমালয় দারুণ রাগের ভরে। দেবী ভাবেন হরি হেথায় পড়ি কঠিন সাজা সয়ে, চলো তোমায় দেখে এবার তিনি উঠুন সুখী হয়ে। তখন সবাই মিলে সেদিক পানে চলেন তারা ধেয়ে, কুটির উজ্জ্বল করি উঠেন দেবী রামের দেখা পেয়ে। তারে দেখতে পেয়ে 2 ভাই গিয়ে পড়েন চরণ তলে, দেবী অমনি তুলে নিলেন কোলে ভাসল নয়ন জলে। গৌতম এলেন ঘরে সেই সময়ে, এলেন ততক্ষণ আবার 2 জনে মিলে হরির পূজা দিলেন তারা মন।
সেথা হতে মিথিলায় যান তিন, দু ভাই দেখিয়ে ভোলে সকলের মন। জনক বলেন, আহা কেমন সুন্দর, কাহার কুমার এরা, কহ মুনিবর। মুনি বলেন, দশরথ রাজা অযোধ্যার, শ্রীরাম লক্ষ্মণ এরা তাহার কুমার। তারকা মারিচে মারি এসেছে হেথায়, তোমার ধনুক খানি দেখিবারে চায়। রাজা বলেন, বাছা সব থাকুক বাঁচিয়া, ধনুক দেখাই আমি এখুনি আনিয়া। শিবের ধনুক সেটি দিল দেবগণ, গুণ দিতে নাহি তার পারে কোনো জন। গুণ দিবে দূরে থাক, তুলিতে না পারে, লাজ পেয়ে শেষে চায় মারিতে আমারে। সে ধনুকে যদি রাম পারে গুণ দিতে, সীতার বিবাহ দিব তাহার সহিতে। শুনহ সীতার কথা সবে মন দিয়া, ডিম্বের ভিতরে কন্যা ছিল লুকাইয়া। চাষ করে মহারাজ লইয়া লাঙল, সেই কালে চারিদিকে হইল উজ্জ্বল। তখন দেখিল রাজা চাহিয়া সম্মুখে, আশ্চর্য উঠেছে ডিম্ব লাঙলের মুখে। দেবতা সমান কন্যা তাহার ভিতরে, সুখে তারে মহারাজ নিল বুকে করে। শীতে থেকে উঠে তাই নাম তার সীতা, জনকেরে কয় সবে সে মেয়ের পিতা। রাজা কন, ধনুকেতে যেই গুণ দিবে, সেই সে সীতারে মোর বিবাহ করিবে। না জানি কতই ভারী ছিল ধনুখানি, অনেক হাজার লোকে আনে তারে টানি। ভয়ঙ্কর সেই ধনু তুলি বাম হাতে, হাসিতে হাসিতে রাম গুণ দেন তাতে। তারপর গুণ ধরি দিল এক টান, মট করি হরধনু ভেঙে দুই খান। ভয়ে তার চোখ বুজি কানে দিয়ে হাত, বাপ বলি কত বীর হয় চিৎপাত। বড়ই হলেন সুখী জনক তখন, রামেরে আদর করি কত কথা কন। বিবাহের কথা স্থির হইল তরায়, লিখন লইয়া দূত যায় অযোধ্যায়। পত্র পান দশরথ বসিয়া সভায়, শ্রীরাম সীতার বিয়ে এসো মিথিলায়। রাজা কন, কি আনন্দ চলো হো সকলে, অমনি সাজিল সবে রাম জয় বলে। হাতি ঘোড়া লোকজন ঢাক ঢোল নিয়া, মহানন্দে মহারাজ চলেন সাজিয়া। 4 দিনে যান রাজা মিথিলা নগরে, জনক নিলেন তারে পরম আদরে।